আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি নাক ডাকা বন্ধ করার ডিভাইস। এই ডিভাইসটি যদি আপনার নাকে দিয়ে ঘুমান, রাত্রিবেলা যদি নাকে দিয়ে ঘুমান, তাহলে আপনার নাক ডাকা শব্দ থেকে আপনি মুক্তি পাবেন। ছোট্ট একটি ডিভাইস। এই ডিভাইসটি আপনার রাবারের তৈরি। এই ডিভাইসটি আপনার নাকে দিয়ে ঘুমাতে হবে রাত্রিবেলা। তো ডিভাইসটি দেখতে এরকম হবে, খুবই সুন্দর, স্মার্ট দেখতে। এই রাবার দুইটি আপনার নাকের ফুটার মধ্যে ঢুকাবেন, ঢুকায় ঘুমাই থাকবে। নাকের মধ্যে এটা দিয়ে ঘুমাই যেতে হবে। ঘুমাইলে হবে কি, এই দিক দিয়ে বাতাসগুলো ঢুকবে, এদিক দিয়ে বাতাস বের হবে। এভাবেই কিন্তু আপনার নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে। এর আগের ভিডিওতে আমি লাল কালারটা দেখাইছি, এটা হচ্ছে আকাশি কালার। এই কালারটি সবচেয়ে বেশি জনপ্রিয় এবং এই কালারটাই অ্যাভেলেবেল থাকে। তো রাবার, এটা নরম তুলতুলে রাবার, আপনার নাকে দিলে কোনো অস্বস্তি হবে না, কারণ এটা তুলতুলে রাবার। এবং এই ডিভাইসটি প্লাস্টিক রাবারের, আর এটা আপনি ধুতে পারবেন যে কোনো সময়, যে কোনো জায়গাতে পকেটে নিয়ে যেতে পারবেন। এটা অনেক দিন পর্যন্ত চলবে, এটা নষ্ট হবে না যতক্ষণ আপনার হাত থেকে না হারায়। তো এটা এয়ার পিউরিফায়ার, শুধু নাক ডাকা শব্দটাকেই সাইলেন্ট করে না, আপনার অনেক সময় দেখা যায় যে নাকে পলিপাস আছে, তো পলিপাস থেকেও কিন্তু এটা মুক্তি পাবেন আপনি এই প্রোডাক্টটি ব্যবহার করলে। তো ছোট্ট একটি প্রোডাক্ট, আপনার ঘুম ভালো হবে। এই প্রোডাক্টটির অনেক কাজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দাম খুবই কম। আমাদের ভিডিওর ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। প্রাইস খুবই কম। আমাদের ভিডিওর ডেসক্রিপশনে এই প্রোডাক্টটির প্রাইস দেওয়া আছে, কমেন্ট বক্সেও এই প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকবে। আপনার ভিডিওর ডেসক্রিপশনটা ফলো করে আমাদেরকে অর্ডার করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।